আসসালামু আলাইকুম। টুডু রিভিউ হায়াত চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের এই ভিডিওটা থাকছে ফিলিপসের হেয়ার ড্রায়ার প্লাস হচ্ছে আরএফএল ভিশনের হেয়ার ড্রায়ার। এটার এমআরপি, এটা কোনটায় কী সুযোগ সুবিধা পাচ্ছেন এ টু জেড আপনাদেরকে বলে দিব। তো ভিডিওটার সঙ্গেই থাকবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে হিট করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওর আপডেটটা আপনারা সর্বপ্রথম পেয়ে থাকেন। আমাদের সবারই হোক সে পুরুষ অথবা নারী, সবারই কিন্তু চুলের সমস্যা লাইফে কখনো না কখনো দেখা দেয়। আর চুলের সমস্যা নিয়ে আমরা অনেকেই অনেক সময় ভুগে থাকি। তো চুল পড়া, চুল ঝরে যাওয়া আর রুক্ষ হয়ে যাওয়া, এই সমস্যা থেকে সমাধান পেতে অনেকে অনেক কিছু ব্যবহার করলেও হেয়ার ড্রায়ার কিন্তু অন্যতম একটি যন্ত্র, যেটার মাধ্যমে খুব দ্রুত আমরা কিন্তু চুল শুকিয়ে নিতে পারি। অনেকে অনেক সময় পার্টি অথবা কোনো অনুষ্ঠানে যাবে, তো চুলটা না শুকিয়ে ভেজা চুলে হিজাব বেঁধে অনেকটা সময় চুলটাকে এরকমভাবে ভেজা অবস্থায় রেখে দেয়, যার দরুন কিন্তু আস্তে আস্তে সে তখন না বুঝতে পারলেও 1 মাস পরেই কিন্তু তার চুল ওঠা, চুল ঝরে যাওয়ার সমস্যা দেখা দেয়। এটা কিন্তু খুব সহজে 5 মিনিটের মধ্যে আপনার চুলটা আপনি শুকিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা থাকবে হচ্ছে হেয়ার ড্রায়ার ফিলিপস এবং ভিশনের কোনটা আপনার জন্য উপযোগী হবে সেটা নিয়ে। তো প্রথমেই যেটা দেখছেন এটা হচ্ছে ফিলিপসের হেয়ার ড্রায়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো একটি হেয়ার ড্রায়ার। এটা হচ্ছে ফিলিপসের, আর ফিলিপসের এই প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন লুকটাও কিন্তু অসম। তাই এটার 2টা হেড থাকছে, তো এটা হচ্ছে 2টা স্টেপে আপনি কম বেশি করতে পারবেন। আর এটা কিন্তু রোটেট হবে। চুলে বাতাসটা আরও জোরালোভাবে লাগার জন্য কিন্তু এই হেডগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এইটা হচ্ছে শুধু চুলের উপরিভাগ শুকাবে এরকমটা না, এটা হচ্ছে চুলের গোড়াগুলো শুকানোর জন্য এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো এই হেয়ার ড্রায়ারটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি থাকছে। এটা আপনি যে কোনো জায়গা থেকে এই সুবিধাটা পাবেন, ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো এই হেয়ার ড্রায়ারটার এমআরপি হচ্ছে 3750 টাকা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই হেয়ার ড্রায়ারটি নিয়ে নিতে পারবেন। পিঙ্ক কালারের খুবই ভালো মানের একটি হেয়ার ড্রায়ার। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও ফিলিপসের হেয়ার ড্রায়ার। আর ওইটা পূর্বে যেটা দেখিয়েছি ওইটা কিন্তু 1000 থেকে 1200 পর্যন্ত ওয়াট হবে, খুব ভালো বাতাস দিবে। তো এইটা দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণে কেবল দিয়ে দেওয়া হয়েছে। আর এটার সঙ্গে বাতাসটা যাতে করে জোরালোভাবে লাগে একটা হেড দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু 1000 ওয়াটের। 1 স্টেপে দিলে নর্মাল বাতাসটা পাবেন, আর 2য় স্টেপে দিলে কিন্তু এটা গরম বাতাসটা দেওয়া শুরু করবে। ফিলিপসের এই হেয়ার ড্রায়ারটির এমআরপি পড়বে 2420 টাকা। এইটারও কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল ভিশনের। এইটা একটু সাইজে বড় হবে। ফিলিপসের হেয়ার ড্রায়ারের তুলনায় এটা একটু বড় হবে, তবে এটার কিন্তু 2টা সুইচ দেওয়া হয়েছে। একটা হচ্ছে শুধু নর্মাল বাতাসের জন্য, আর রেড যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরম বাতাসটা দিবে। তো চুল শুকানোর জন্য নর্মাল বাতাসটা দেয় কিন্তু বেটার হয়। তো এটার 1200 ওয়াটের, আর এটার এমআরপি পড়ছে 1200 টাকা। এটা 3 মাসের ওয়ারেন্টি থাকছে। ফিলিপসেরগুলো 2 বছরের ওয়ারেন্টি থাকছে, এটা 3 মাসের থাকছে। এটা শুধুমাত্র 1200 টাকা। আর পূর্বের গুলোর প্রাইস আমি বলে দিয়েছি। তো আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু সেটা নিতে পারেন। এটারও কিন্তু হেড থাকছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।